বন্ধুরা কেমন আছো তোমরা? আজকের ভিডিওটি খুবই মজার হতে যাচ্ছে। ফেব্রুয়ারি থেকে যে কয়েকটি পেয়ার সেল করব, আজকে তাদের সম্মিলিত ভিডিও। এখানে যে কালারের পেয়ারটা দেখতে পাচ্ছ, এটা একটা ডিফারেন্ট মিউটেশন। যারা বেশি অভিজ্ঞ তারা হয়তো ভালো বলতে পারবে। এদের থেকে এবার 6টা বেবি আসছে। 6টি বেবির একটিও মনে হয় বাবা মায়ের মতো কালার পায়নি। সৃষ্টিকর্তার যে অপার মহিমা তা এই পাখির বাচ্চাগুলো দেখলে বোঝা যায়। অদ্ভুত তাই না? মা বাবা একরকম, বাচ্চাগুলো অন্যরকম। চলো এবার দ্বিতীয় পেয়ারটি দেখা যাক। এই যে সুন্দর কিউট মা পাখিটি দেখতে পাচ্ছ, এদের ঘরে রয়েছে 6টি বাচ্চা। 7টি ডিম পেড়েছিল, 6টি বাচ্চা ফুটেছে। হ্যাঁ, ডিফারেন্ট কালারের হয়েছে। কি সুন্দর তাই না? কিউট বেবিগুলো। এখানে আবার 2-3টি মা পাখিটির কালার আর বাবা পাখিটির কালার, দুটো কালারই পেয়েছে। এর আগের বার এই পেয়ারটি থেকে 4টি বাচ্চা পেয়েছিলাম, 4টি 4 কালারের হয়েছিল। এই যে থার্ড পেয়ার দেখতে পাচ্ছ, ওর ঘরে 7টি বাচ্চা, 8টি ডিম পেড়েছিল, 7টি বাচ্চা ফুটেছে। এর মধ্যে 6টি বাচ্চা দেখতে প্রায় একই রকম। মজার ব্যাপার হচ্ছে আবার 4টি ডিম পেড়ে ফেলছে ইতিমধ্যে। এই পেয়ারটিকে অপালাইন পেয়ার বলে। এদের ঘরে 5টি বেবি আর নেই, এরা সব বড় হয়ে গেছে। একে একাও প্রায় খেতে শিখে গেছে। দেখুন খুব সুন্দর না? একই কালারের হয়েছে, এই জন্য খুব সুন্দর দেখায়। আরেকটি মজার ব্যাপার হচ্ছে মা পাখিটি আজকে একটি ডিম পেড়েছে। যারা এই পেয়ারটা নিতে চান তাদের জন্য একটা সুখবর যে মা পাখিটি আজকে একটি ডিম পেড়েছে। আর এরা হচ্ছে 5টি দুষ্টু। এটা আরেকটা পেয়ার, ক্লাসিক ব্লু আর ক্রিম কালারের মধ্যে। এদের ঘরে 6টা বেবি। 6টা বেবির মধ্যে 4টা বেবির আবার রেড আই। বাবা মা কিন্তু রেড আই না, আমি আরেকটা ভিডিওতে বলেছিলাম, কিন্তু এদের 4টা বাচ্চা রেড আই হয়েছে। আর মা পাখিটির কালার পেয়েছে 4টি ক্রিম কালার। খুব সুন্দর না দেখতে? 4টা একরকম। নেক্সট এই যে পেয়ারটি, এই পেয়ারটির ঘরে 5টি বাচ্চা। এটা ফার্স্ট টাইম 5টা ডিম পেড়েছিল, 5টি ফুটেছে। মাশাআল্লাহ, বাচ্চাগুলো কত সুন্দর। আর ওরা একা একা খেতে শিখে গেছে ইতিমধ্যে। হাজার নয়, পাখির প্রতি অবিচল ভালোবাসা সারা জীবন থাকুক আপনাদের মাঝে। সকলের সুস্থতা কামনায়, বাই।